गिम्बल लगे गिम्बल। बस এইটুকুই। यहाँ पे क्या है भैया? 100 টাকা পার হেড। এত ঘুরিয়ে এলো কেন শুধু না যে? এখানেই নামতে হবে? আরে 10 কিলোমিটার কেন বললি? দাঁড়াও, এখানে কি করতে হবে? কিছু করবে, দেখো কি করছে। बहना जाए। সত্যি করে ভেসে না যায়, তাই জন্যই তো ওরা দূর করা যায়। ওই তো ডান দিকে। মানুষজন সাইড করে করো না, এটা ওরা করো। লম্বা করেই করো। দাঁড়া বাবা, এইখানটাই দাঁড়া। এবার কি করবি?